ভাই, আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে ভাই। আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে ভাই, আমার খুব কষ্ট হচ্ছে ভাই। তুই বাঁচা আমারে, আমি ওরে ছাড়া মরে যাবো ভাই। আমি বলেছিলাম তোর গার্লফ্রেন্ড তোকে ছেড়ে দেবে, তুই শুনিসনি আমার কথা। শোনো, আই লাভ ইউ, শোনো শোনো, চুমা চুমা চুমা, শোনো তুমি ঘুমো, আমার কোলে মাথা রেখে ঘুমো, আর আমি তোমাকে এরকম করে চেটে আদর করে দিই। শোনো, এই ঘুমো ঘুমো ঘুমো, তুমি ঘুমো শোনো, ঘুমো। এই এইবার তুই আমার গায়ে হাত দিলি কেন? তুই কেন গায়ে হাত দিলি আমার? তুই কেন গায়ে বেশ করেছি তোর গায়ে হাত দিয়েছি, তোর কি? তুই কেন গায়ে হাত দিবি আমার? হ্যাঁ হ্যাঁ, চুল দিয়ে দে, এই হাত ছোট না, চুল দিয়ে দে, চুল দিয়ে দে, আমাকে চুল দিয়ে দে। হ্যাঁ চুল কাচ্ছি খুব, চুল দিয়ে দে, চুল দিয়ে দে। আরে হাত সরাস নি, সরাস না সরাস না, সরাস না, চুল দিয়ে দে, চুল দিয়ে দে। আরে আমার